মাটি চেঞ্জ করতে হয় নিয়মিত। মাটির কাছে অনেকের প্রবলেম হয় মাটির কাজ করতে, কারণ যারা ছাদে করেন তাদেরকে বেশি মাটিটাকে চেঞ্জ করতে গেলে প্রবলেম হয়। যারা ফ্ল্যাটে থাকেন বা যাদের যেখানে মাটি নেই, তো সেখানের ক্ষেত্রে প্রচণ্ড প্রবলেম হয়। তো সেই প্রবলেমের ক্ষেত্রে তারা গাছ লাগানোই ছেড়ে দেয়। তো আমি সেই জন্য আজকে বলবো যে অর্কিড কতটা করা সহজ। আমি এটা